হ্যালো বন্ধু। হ্যালো বন্ধুরা, সাধন গায়েন গোট ফার্মের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা। এই দেখছেন আমার শিরোহি বাচ্চা দিয়েছে, 15 দিনে বাচ্চা। কত বড় দেখ। এটা দেখতে পাচ্ছেন শিরোহি বাচ্চা দিয়েছে, দেখুন। শিরোহি দেখতে পাচ্ছেন সেই রাজাবাবু। ওঠ, আগে রাজাবাবু হয়ে গেছে, এখন দ্বিতীয় রাজাবাবু। এটা অন্য নিয়ে আসা হয়েছে। এটাকে দেখছেন, আগে যেটা ছিল সেটা চেঞ্জ করেছি, বিক্রি করে দিয়েছি। আবার এটা এসছে, 1 মাস হলো। দেখছেন 40 কেজির উপরে ওয়েট আছে। রাজাবাবু হরিয়ানা, 40 কেজি করে উপরে, 42 কেজি মতন আছে রাজাবাবু। এটা নতুন নিয়ে আসা হয়েছে 1 মাস আগে। এছাড়া দেখানো হচ্ছে শিরোহি। এই দেখুন শিরোহি, এই দুটো বাচ্চা দিয়েছে। এই দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, দেখুন। এই দেখুন কানগুলো দেখুন। আবার শুয়ে পড়লো। এটা যখন নিয়ে আসা হয়েছে 51 কেজি ওজন ছিল। আবার গাভিন হয়ে গেছে। অনেকের ভুল ধারণা যে শিরোহি বাচ্চা দেওয়ার 15-20 দিনের মাথায় আবার ডাকলো। ধাড়িটা একটু বয়স্ক বলে। এই দেখুন মিঠুন বাবু, ক্রস, 6 মাস বয়স। এগুলো হচ্ছে ক্রস ব্রিড। ক্রস এদেরকে নেপিয়ার খাওয়ানো হয়। দেখছেন এই একটা, এই একটা। এটা কত লম্বা বলুন তো? 1 হাতের উপরে, 1 হাতের উপরে লম্বা শিরোহি। দেখুন কত লম্বা। শিরোহি এবার দেখাই নেপিয়ার। নেপিয়ার কোচানো আছে। নেপিয়ার CO4 দেখছেন। নেপিয়ার CO4, নেপিয়ার CO4 হাতেই কোচানো হয়েছে। নেপিয়ার CO4 পরে ভিডিও দেব। একদিকের উপরে নেপিয়ার লাগানো আছে। পূর্ব বর্ধমান জেলা নেপিয়ার শিরোহি, হরিয়ানা।
পূর্ব বর্ধমান জেলার সাধন গায়েন গোট ফার্ম। কারোর কোনো কিছু সমস্যা হলে অবশ্যই ফোন করবেন। ফোন নাম্বার 8101228223, 8101228223। দেখছেন, মোবাইলে বোঝা যায় না, মোবাইলে মনে হয় ছোট, কিন্তু এ কিন্তু প্রচুর লম্বা। আমি যেদিকেই যাচ্ছি ও সেদিকে। দাঁড়া না, ভিডিও করতেই দেবে না, যেদিকে যাব সেদিকে। পেছন আই দেখুন, যেদিকে যায় সেদিকে ও ঘুরে, ও ভাবছে খাবার। ধন্যবাদ, সাবস্ক্রাইব পারলে করবেন, জোর করব না। থ্যাংক ইউ।